হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আমাদের টিফিন সিরিজে। আজ হলো বৃহস্পতিবার আর আজ মা কিন্তু আমাকে অনেক কিছু দিয়েছে টিফিনে। মাছ, মাংস, পুরা বাপরে বাপ, আজকে লাঞ্চ তো একদম হেভি। আর গতকাল তো কোনো টিফিন সিরিজ আমি ছাড়িনি, যেহেতু কাল বিশ্বকর্মা পূজা ছিল আর আমি খিচুড়ি লাবড়া খেয়েছিলাম। অফিসের নিচে পুজো হয়েছিল আর আজ সব আইটেম কিন্তু কারি পাতা দিয়ে বানিয়েছে। প্রথমে কারি পাতা দিয়ে আলু ভাজা বানিয়েছে, তারপর এখানে কারি পাতা দিয়ে রুই মাছ ভাজা বানিয়েছে একদম ড্রাই ফ্রাই টাইপ করে। তারপর এখানে বানিয়েছিল চিকেন, বোনলেস চিকেনগুলোকে ছোট ছোট করে টুকরো করে সাথে আলু আর কারি পাতা দিয়ে ড্রাই ফ্রাই টাইপ বানিয়েছিল। এটা তো খেতে হ্যাপি হয়েছিল। তারপর এখানে বানিয়েছিল কারি পাতা দিয়ে ডাল আর দিয়েছিল এখানে কাগজি লেবু। তো আজকের লাঞ্চ তো একদম পুরো জমে গেছে। তাহলে তোমাদের সাথে কাল আবার দেখা হবে নতুন কোনো আইটেম নিয়ে। ততক্ষণ টাটা। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব।